এটা দেখতে হবে পরে। আমি কি বলছি এই ককটেলটা করি এই মানে সব কথা তাও ওটা খেলি কিন্তু ল্যাগে ককটেল ফাটিং তো ল্যাগ না হলে তো চলবে না, ল্যাগ না হলে তো চলবে না। তাহলে বলো ল্যাগ ছাড়া মাল কি হবে? ভালো মাল এমনিতে নিতে জানা, ল্যাগ ছাড়া মাল কি হবে? ওটা ঢুকে দেবো, ঢুকে দেবো। এগুলো কি দেবে কি দেবে না? 100 টাকা কম দেবো, চালিয়ে দেবো 21 টাকা দেবো। দেখো মাল ঢুকিয়েছি, আমরা কি গরম করি না, লোকের সাথে চিটিংবাজি করি না, মাল নিতে চাই, ঠিক আছে? এই হচ্ছে দেখো ভালো মাল এমনিতে লাগে কি করবো, এটা ঢোকাবো 23 টাকা। রোজি রোজি অফলাইনগুলো কত করে? 700 টাকা। আর লুটিনো? লুটিনো অফলাইন 1600 টাকা। 1600। আর বদ্যি? 300। 300। ককটেল? ককটেল 2600। 2600। আর ফিঞ্চ? ফিঞ্চ 160। 160। ওকে, আর কিছু নেই তো? ওকে, থ্যাংক ইউ। লেগে নেই যেটা শুনলাম যে মালের কোনো অর্ডার নেই, কারো অর্ডার নেই, যেটা আমি শুনলাম কারো অর্ডার নেই মালে। ফিঞ্চ কত করে যাচ্ছে? 200 টাকা। কত? 200। আর লাভবার্ড? 800 টাকা। 800 টাকা জোড়া। আর বদ্যি? 300 টাকা। 300। 10টা 16তে কথা হলো। আর জাবা? জাবা 1200 টাকা। 1200। আর ব্ল্যাকটা? সবই একই রেটে চলছে। হ্যাঁ, মাল ছেড়ে দিলাম, 40 টাকা ছেড়ে দিলাম। ও, মরে যাবে। তোমার 10 টাকা বেশি হবে। হাট ঢালান আছে নীল নয়, ওটা 80 টাকা দিয়ে দিচ্ছে, 80 টাকা বাড়ি চলে যাও। কি বলবো, এটা 80 টাকা দিচ্ছে। এ তো 40 টাকা দেয়নি তো আপনাকে, ভালো 80 টাকা দিচ্ছে, দিয়ে দাও। ও খাওয়া হয়ে গেছে, যেটা বলছি শোনো, কত করে যাচ্ছে? 220। আর বদ্যি? বদ্যি হচ্ছে তোমার হচ্ছে 400, আর এখানে হচ্ছে 350। এগুলো স্প্যাঙ্গেল আছে? স্প্যাঙ্গেল আছে, বিয়ারিং আছে, এফবিজি আছে। কি রিং? এফবিজি আছে, ভাইলেট এফবিজি আছে। আচ্ছা। স্প্যাঙ্গেল আছে, ডাইলুড আছে। আচ্ছা, ডাইলুডের এক্সপেরিয়েন্স। হ্যাঁ, ডাইলুড। হ্যাঁ, ফ্যালো আছে। ও, এই যে ফ্যালো না? হ্যাঁ। আছো কেমন রাজু ভাই? এই তো বলবে তো যে 150 টাকা করে জোড়া দেবো বা 160 টাকা করে দেবো, হয়ে দিয়ে দিচ্ছি।
মালটা দোকানদার আমার হয় 10টা নিয়ে নেবে, দামই বলতে পারছে না। লাভবার্ডের কি দাম আছে বলে দাও না একটু। রোজি 1200 টাকা, আচ্ছা, লুটিনো 1600 টাকা, অ্যাডাল্ট বাচ্চা হলে 1400 টাকা, আচ্ছা। আর একটা ফিশার আছে ইয়েলো ফিশার 800 টাকা, আর এই দুটো ব্লু মাছটা আছে 1800 টাকা। আচ্ছা, আর মফ সবগুলো যে একই 600 টাকা। আচ্ছা, ককটেল হোটেল 2400 টাকা, 2400 টাকা। আর ইয়ে বদ্যি 300 টাকা, 300, ফিঞ্চ 240 টাকা, 240। আর এই ব্ল্যাক ইয়ে জামাটা ব্ল্যাক জামা সিলভার জামা এই দুটো 1300 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, থ্যাংক ইউ রাজু ভাই, থ্যাংক ইউ রাজু ভাই।